নাট্যশিল্পীরা সেই বিজয়কেই তুলে ধরতে এসেছে কাব্যের মাধ্যমে। ডিসেম্বর লাল সবুজের সবচেয়ে গৌরবের মাস। বাংলাদেশের মহান বিজয় দিবস উপলক্ষে নিউজ 71.টিভির পর্দায় কণ্ঠকুড়ি আবৃত্তি স্কুলের প্রযোজনায় আমরা নিয়ে এসেছি একটি চমৎকার আবৃত্তি অনুষ্ঠান বিজয় কাব্য। যে বাংলাকে আমরা পেয়েছি রক্তের বিনিময়ে, যে স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছে অসংখ্য বীর সন্তান, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এবং বাংলা কবিতার অমর বাণী ছড়িয়ে দিতে আমাদের আজকের এই আয়োজন। চলুন শুরু করি নতুন প্রজন্মের কণ্ঠে বিজয়ের আলোকবার্তা। যে মানুষ হেরে যায় না, অন্যায়ের বিরুদ্ধে তার কণ্ঠে প্রতিবাদের আগুন জ্বলে ওঠে। কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতায় তিনি লিখেছেন সেই হার না মানা গল্প। এই অসাধারণ কবিতাটি আবৃত্তি করবে শিশু শিল্পী তাসনিম বিনতে ইয়াসিন। বলবি বল উন্নত মানসী ইসলামের ফির লেহারি আমারি নশীর ওই শিখর হিমাদ্রি। এই অসাধারণ কবিতাটি আবৃত্তি বল মহাবিশ্বের মহাকাশ বিনতে ইয়াসিন। চন্দ্র সূর্য গ্রহ তারা ছাই গুলাক দুলাক গোলক ভেদিয়া খোদার আসন আর রস ছেদিয়া উঠিয়াছে তীর বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মমলালাটি রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবি আমি চির উন্নত মমসী, আমি চির দুর্দাম দুটি বিনীত নিঃশঙ্ক। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না তো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাই। আমি ছুটি ছুটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বলবি আমি চির উন্নত মমসী, আমি ঝঞ্ঝা আমি ঘুরিনি, আমি পথে সম্মুখে যাহা পাই চাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি ফিন্দিয়া দেই তিন্দোল। আমি চাপলা চাপলা হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রু সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি ধরিত্রীর, আমি শাসন শাসন সংহার, আমি উষ্ণ চির অধীর বলবীর, আমি চির উন্নত মমসী, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণীর পিয়ালা হরদম হে হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশবসান। আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ফালি সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশির বাঁশুরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিস্পিয়া ব্যথা বাড়ি ধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা দ্বারা গঙ্গোত্রী। বলবি আমি চির উন্নত মমসী, আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজ বেশ গান গৈরি, আমি বেদুইন, আমি চিঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহার কুন্নিস। আমি বজ্র, আমি শান বিশানে হুঙ্কার, আমি ইসরাফিলের সিংগার মহাহুঙ্কার। আমি পিনাক পানির টম্রতিশ্বর ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি পদনাক চণ্ড, আমি খাপাদুর বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাপনল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, মহাপ্রলয়ের দ্বাদশ বিরাহন গ্রাস। আমি খুব প্রশান্ত, খুব অশান্ত, দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রবল জলের উচ্ছ্বাস, আমি বার্ফি মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উজ্জ্বল ছল উর্মি হিন্দোল দোল। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন অবশান্ত, যাবে উৎপীড়িতের ক্রন্দন রোল, আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খড়গ কৃপান, ভীম
রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভিখু, ভগবান বুকে এঁকে দেই পথ চিহ্ন। আমি স্রষ্টা সুদন চোখ তাফানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভিখু, ভগবান বুকে এঁকে দেই পথ চিহ্ন। আমি স্রষ্টা সুদন চোখ তাফানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চির উন্নতশীল। স্বাধীনতার অনুভূতি কত মধুর, নিজের দেশে শান্তিতে থাকা অনেক আনন্দের। স্বাধীনতা তুমি কবিতায় সেই শান্তির কথাই উল্লেখ করেছেন কবি শামসুর রহমান। আবৃত্তি করবে শিশু শিল্পী ওয়াসিনা তামিন রাফা। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল চাকরাঝুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারি অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান, মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ছলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। স্বাধীনতা তুমি অন্ধকারের খা খা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলি। স্বাধীনতা তুমি পটির ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা তুমি চা খানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ। স্বাধীনতা তুমি কালবৈশাখীর দিগন্ত জোড়া মধ্য ঝাপটা। স্বাধীনতা তুমি শ্রাবণে অকল মেঘে নারদু। স্বাধীনতা তুমি পিতার কোমলে যায় না মাঝের উদার জন্য। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপড়। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জলে জলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল, হাওয়ায় হাওয়ায় বন উদ্দাম। স্বাধীনতা তুমি খোকারে গায়ে রঙিন কর্তা, খুকির অমন তুল তুলে গালে রৌদ্রে খেলা। স্বাধীনতা তুমি বাগানের ঘর, কুকিলের গান, বয়সে বটে ছিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা। ধন্যবাদ। মানুষই সবচেয়ে বড়, যারা অন্যদের জন্য লড়াই করে তারাই প্রকৃত মানুষ। কবি কাজী নজরুল ইসলামের মানুষ কবিতাটি আবৃত্তি করবে আবৃত্তি শিল্পী সোহানা ইসলাম মিম। গাহি সাম্যের গান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপ্ন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি কো 7 দিন। সহসা বন্ধ হলো মন্দির, ভিখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে। ভিখারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আছিল, অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে। মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি, আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, ভেলা হলো দেখি লেখা, ভুখা আছো মরো গো ভাগারে গিয়ে, নামাজ পড়িস বেটা। মুখারি কহিল না বাবা। মোল্লা হাকিল তাহলে শালা সোজা পথ দেখ।
গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা। ভিখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, ৮০টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু। আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই, মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনী মামুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেয়া দ্বার। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে চালা, হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড, গাহে স্বার্থের জয়। একটি ছবি কল্পনা করো, সবুজ গাছ, নীল আকাশ, উড়ন্ত পাখি। এমন প্রকৃতি আমাদের বরাবরই শান্তি দেয়। কবি আবু হেনা মুস্তফা কামালের ছবি কবিতায় তিনি এমনই এক শান্তিময় প্রকৃতির কথা তুলে ধরেছেন। এ পর্যায়ে আবৃত্তি করবে শিশু শিল্পী সোয়াইবা হোসেন সারা। আপনাদের সবার জন্য এই উদার আমন্ত্রণ, ছবির মতো এদেশে একবার বেরিয়ে যান। অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারী স্পট আমাদের নেই, কিন্তু তাতে কিছু আসে যায় না। আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার, মার্ক কিংবা স্টার্লিং এর বিনিময়ে যা পাবেন, ডাল্লাস অথবা মেমফিস অথবা ক্যালিফোর্নিয়ার ঠিক তার তুলনায় শিশুতোষ। আসুন, ছবির মতো এদেশে বেরিয়ে যান। রঙের এমন ব্যবহার, বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পীর কাজে পাবেন না। বস্তুত শিল্প মানে নকল নয় কি? অথচ দেখুন, এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রিম। আপনাকে আরো খুলে বলি, এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান, আপনাদের খুলেই বলি, সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সম্প্রতি সাজানো হয়েছে। খাঁটি আর্য বংশোদ্ভূত শিল্পীর কঠোর তত্ত্বাবধানে ৩০ লক্ষ কারিগর দীর্ঘ ৯ মাস দিন রাত পরিশ্রম করে বানিয়েছেন এই ছবি। এখন অনেক জায়গায় রং কাঁচা, কিন্তু কি আশ্চর্য গাঢ় দেখেছেন? ভ্যান গগ, যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন, কখনো শপথ করে বলতে পারি এমন গাঢ়তা দেখেননি। আর দেখুন, এই যে নরমুন্ডের ক্রমাগত ব্যবহার, ওর ভিতরেও একটা গভীর সাজেশন আছে। আসলে এটাই এই ছবির, অর্থাৎ এই ছবির মতো দেশের থিম। গ্রাম বাংলার সহজ জীবন, মাটির গন্ধ এবং মানুষের অন্তরঙ্গ অনুভূতিকে যিনি কবিতায় জীবন্ত রূপ দিয়েছেন, তার নাম কবি আল মাহমুদ। তার নোলক কবিতাটি আবৃত্তি করবে শিশু শিল্পী জুনায়রা হাসান। আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে? হাত দিও না আমার শরীর খরা বোয়াল মাছে, বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে। সাদা পালক বকরা যেথায় পাখ ছড়িয়ে থাকে, জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক। সবুজ বনের হরিণটি করে রে ঝিকমিক, বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই। আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন? আমরা তো সব পাক পাখালি, বনের সাধারণ। সবুজ চুলে ফুল পিন্দেছি, নোলক পরি না তো। ফুলের গন্ধ চাও যদি নাও, হাত পাতো হাত পাতো। বলে পাহাড় দেখায় তাহার আহার ভরা বুক। হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে মুখ। এলিয়ে খোপা রাত্রি এলেন, ফের বাড়ালাম পা। আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। ধন্যবাদ। স্বাধীনতার কবি
শামসুর রাহমানের কবিতা মানেই অন্যায়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ আর সত্যের প্রতি অটল উচ্চারণ। তার অভিশাপ দিচ্ছি কবিতাটি এমনই বিদ্রোহী চেতনার স্পষ্ট, শক্ত ও জ্বালাময়ী প্রকাশ। কণ্ঠকুরির শিল্পী অন্বেষা রায়ের কণ্ঠে আমরা এবার শুনব এই কবিতাটি। না, আমি আসিনি ওল্ড টেস্টামেন্টের প্রাচীন পাতা ফুঁড়ে, দুর্বাসাও নই, তবু আজ এইখানে এই রক্ত গোধূলিতে দাঁড়িয়ে অভিশাপ দিচ্ছি আমাদের বুকের ভেতর যারা ভয়ানক কৃষ্ণ পক্ষ দিয়েছিল সেটে, মগজের কোষে কোষে যারা পুঁতেছিল আমাদেরই আপনজনের লাশ, দগ্ধ রক্তাপ্লুত, যারা গণহত্যা করেছে শহরে গ্রামে টিলায় নদীতে ক্ষেত ও খামারে। আমি অভিশাপ দিচ্ছি নেকড়ের চেয়েও অধিক পশু সেই সব পশুদের, ফায়ারিং স্কোয়াডে ওদের সারিবদ্ধ দাঁড় করিয়ে নিমিষেই ঝা ঝা বুলেটের বৃষ্টি করালে সব চুকে বুকে যাবে, তা আমি মানি না। হত্যাকে উৎসব ভেবে যারা পার্কে মাঠে ক্যাম্পাসে মৃত্যুর বিভৎস দগ্ধ দিয়েছিল ছড়িয়ে, আমি তো তাদের জন্য অমন সহজে মৃত্যু করি না কামনা। আমাকে করেছে বাধ্য যারা আমার জনক জননীর রক্তে পা ডুবিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে যেতে আসতে ভাসতে নদীতে আর বনে বাজারে শয্যা পেতে নিতে। আমি অভিশাপ দিচ্ছি সেই সব দজ্জালদের, অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি, অভিশাপ দিচ্ছি। স্বাধীনতা অর্জনের সবচেয়ে সহজ ও সবচেয়ে শক্ত প্রতীক আমাদের লাল সবুজের পতাকা। কবি হেলাল হাফিজের আবেগময় কবিতা একটি পতাকা পেলে সেই পতাকার ভেতরে লুকিয়ে থাকা স্বপ্ন, ত্যাগ আর অহংকারকে তুলে ধরে নতুন আলোয়। আমাদের এবারের পরিবেশনা কণ্ঠকুরির উদীয়মান শিল্পী আজমা রহমানের কণ্ঠে এই কবিতাটি, যেখানে একটি পতাকা শুধু এক টুকরো কাপড় নয়, বরং তা বাঙালির অস্তিত্ব, সাহস আর চিরন্তন বিজয়ের প্রতীক। কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল একটি পতাকা পেলে ভজনে গায়িকা সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যথা চললে সে বসে বলবেন পেয়েছি পেয়েছি। কথা ছিল একটি পতাকা পেলে পাতাকুলুনির মেয়ে সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতারে মরমরে। কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান চষ্ঠের বসে খেয়ে, বাঁচবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা ঋতুতে। কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদী সমান সুখের ভাগ সকলে নিয়ে যাব নিজের সংসারে। ধন্যবাদ। স্বাধীনতা পেতে অনেক ত্যাগ করতে হয়েছে, প্রেম, আশা, ত্যাগ সব মিলিয়ে স্বাধীনতা। কবি শামসুর রাহমানের তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা আবৃত্তি করবে শিশুশিল্পী লামি জামান সাদ। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা সকিনা বিবির কপাল ভাঙলো শিথির সিঁদুর মুছে গেল হরিদাসের। তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাং এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকোয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রতত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম, তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তব হিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতা মাতার লাশের উপর। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দাহন। সগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, কেষ্ট দাস, জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, রুস্তম শেখ, ঢাকার রিক্সাওয়ালা, যারা ফুসফুস এখন পোকার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার প্রতীক্ষা একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে
জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এ বাংলায় তোমাকে আসতেই হবে, হে স্বাধীনতা তোমাকে আসতেই হবে। মুক্তি সেনারা আমাদের জন্য লড়াই করে পথ তৈরি করেছেন, তাদের এই সাহস থাকে আমাদের হৃদয়ে। সুকুমার বড়ুয়া এই সাহসের কথাই উল্লেখ করেছেন তার কবিতা মুক্তি সেনায়। আবৃত্তি করবে শিশু শিল্পী মোহাম্মদ কাইফ প্রধান। ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য। ধরল যারা জীবন বাজি, হলেন যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা ভিনদেশীদের পণ্য। দেশের পরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল করে সমানাদা শূন্য। ধন্য ওরাই ধন্য, এক হয়ে সব শ্রমিক কিষান, ওরাই যাদের বিজয় নিশান। ইতিহাসের সোনার পাতায় ওরাই আগে গণ্য। মুক্তিযুদ্ধের ক্ষয়ক্ষতির কথা মনে আছে আমাদের? কত মানুষ হারিয়েছে তাদের প্রিয়জন, এমন অসংখ্য প্রিয়জন হারানোর বেদনা আর মুক্তিযুদ্ধের সেই বিভীষিকাময় অধ্যায়ের কথা তুলে ধরেছেন কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ তার বাতাসে লাশের গন্ধ কবিতাটিতে। আমাদের এবারের পরিবেশনা বুশরা জামান মারিয়ামের কণ্ঠে এই কবিতাটি। আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি। ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভেতরে। এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে, তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম? এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরনো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দোলে মাংসের তুফান। মাটিতে রক্তের দাগ, চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার। নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে। আমি ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না। রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা। স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। ধর্ষিতা বনের শাড়ি, ওই আমার রক্তাক্ত জাতির পতাকা। দূরে গেলে মন চায় ফিরে আসতে সেই মাটির টানে, নদীর টানে। মাতৃভূমির প্রতি এরকম টানই প্রকাশ পেয়েছে জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে কবিতায়। এই চমৎকার কবিতাটি আবৃত্তি করবে শিশু শিল্পী ফাইজান ইসলাম তাইফা। আবার আসিব ফিরে ধান শিরচির তীরে, এই বাংলায়। হয়তো মানুষে নয়, হয়তো বা শঙ্খ চিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়। হয়তো বা হাস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলাঙ্গিরে ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবেছে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে। হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে।
হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘে সাঁতরায়ে অন্ধকার আসিতেছে নীরে। দেখিবে ধবল বক, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে। স্বাধীনতা মানে আনন্দ, স্বাধীনতা মানে সুখ, স্বাধীনতা মানে সুর। এই স্বাধীনতার সুর মাঝে মাঝে ফুটে ওঠে আমাদের শিশুদের কণ্ঠেও। কবি লুৎফর রহমান রিটনের স্বাধীনতার ছড়া কবিতাটি আবৃত্তি করবে আমাদের শিশু শিল্পী সিদরাতুল মুনতাহা। পিচ ঢালা বালুপথ লাল হলো খুনে, দেশ জুড়ে প্রতিবাদ এই কথা শুনে। বাংলার দামালেরা উঠল যে ক্ষেপে, অস্ত্রের ঝংকারে উঠে বুক কেঁপে। অন্যায় অবিচার সইবে না কেউ, যায় যদি বয়ে যাক রক্তের ঢেউ। শত শত পোস্টার ফেস্টুন হাতে, দামালেরা পথে নামে আধারের রাতে। মিছিলের হুঙ্কার বজ্রের মতো, হায়নার বুক তাই কাঁপে অবিরত। দস্যুরা মিছিলে চালালো যে গুলি, কত বুক ক্ষত হলো উড়ে গেল খুলি। রক্তের বিনিময়ে এলো স্বাধীনতা, ঝরে তাই লাল ফুল কাঁদে তরুলতা। বাংলার মাটি ডাক দিয়েছে, জেগে ওঠো, অনল ছুঁয়ে ওঠো, স্বাধীনতার শপথ তুলে ধরো। আমাদের যুদ্ধ শুরু হয়েছিল এক চিলতে আলোর স্বপ্ন থেকে, যেখানে মাটির গন্ধে লুকানো ছিল অগ্নিগর্ভ প্রতিজ্ঞা আর উত্তাল বিশ্বাস। আকাশ বলেছিল অধিকার ছিনিয়ে নাও, মানুষের মর্যাদা ফিরিয়ে আনো। বাংলা আমাদের রক্ত, বাংলা আমাদের শক্তি, বাংলা আমাদের দাঁড়িয়ে ওঠার পরিচয়। আমাদের যুদ্ধ শুরু হয়েছিল ভাষা দিয়ে, যে ভাষা একদিন রক্তে স্নাত হয়েছিল। সেই রক্ত বলেছিল শব্দকে বাঁচাও, ভাষাকে রক্ষা করো। এই শব্দ একদিন স্বাধীনতার জন্ম দেবে। বাংলা বাঁচলে বাঁচবে দেশ, দেশ বাঁচলে বাঁচবো আমরা। যে মাঠে আগুন লেগেছিল সেই মাঠেই ফুটেছিল লাল সবুজের বিশ্বাস। যে গ্রামে ধ্বংস নেমেছিল সেই গ্রামেই বলেছিল আমরা হার মানব না, আমরা স্বাধীন হবই। মায়ের চোখের অশ্রুরা সেদিনও স্বপ্ন ধরে রেখেছিল, স্বপ্ন যে বলে দেশে মাথা উঁচু থাকুক, সন্তান নাই ফিরুক। আমরা সেই স্বপ্নের উত্তরসূরি, আমরা সেই ইতিহাসের সন্তান। যে সৈনিক ফিরেনি তার রক্তে রঙিন হয়েছে বাংলার পতাকা। যে তরুণ বুক চিতিয়ে দাঁড়িয়েছিল তার সাহস আজ বাতাসে ভেসে আসে। তাদের রক্তই আমাদের দেহের প্রতিটি শিরায় উপশিরায় প্রবাহিত। তাদের রক্ত আমাদের আলো, তাদের গৌরব আমাদের গান। এই সংগ্রাম একদিনের নয়, যুগে যুগে শতকে শতকে নতুন তরুণ এসেছে নতুন শপথ নিয়ে। তারা বলেছে স্বাধীনতা মানে চিরজাগ্রত দায়িত্ব, সার্বভৌমত্ব মানে অনর সতর্কতা। কোন ষড়যন্ত্র, কোন শক্তি, কোন অন্ধকার ক্ষমতা এই স্বাধীনতা কেড়ে নিতে পারবে না। বাংলার মাটিতে দাঁড়িয়ে আছে একজন তরুণ, একজন মা, একটি শিশু, যে বলে দেশ আমার, ভাষা আমার, স্বাধীনতা আমার। আমাদের যুদ্ধ স্বপ্নের জন্য, অধিকারের জন্য, মানুষের জন্য, সোনার বাংলার জন্য। আজকের শিশু কিশোরেরা হাতে পতাকা তুলে বলে আমাদেরও লড়াই আছে, সত্যের জন্য, ন্যায়ের জন্য, বাংলা ভাষার সৌন্দর্য রক্ষার জন্য। তাদের চোখে আছে নতুন আগুন, নতুন প্রতিজ্ঞা, দেশ গড়ার আহ্বান, ভালোবাসার দায়িত্ব। লাল সবুজের পতাকা আমাদের শিরে, স্বাধীনতার সুর আমাদের রক্তে। বাংলা নামের আলোতে জেগে থাকুক চির অমর আমাদের যুদ্ধ। বাংলার মাটি, বাংলার মানুষ, বাংলার ভাষা।